কল্যাণী এসো। তোমার চিঠিখানি পেয়ে আমি মনে খুব বেদনা বোধ করছি। তার কারণ একসময় তোমারই মতো বয়সে আমি নিদারুণ শোক পেয়েছিলাম। সে ঠিক তোমারই মতো আমার যে পরমাত্মীয় আত্মহত্যা করে মরেন, শিশুকাল থেকে আমার জীবনের পূর্ণ নির্ভর ছিলেন তিনি। তারপরে সেই প্রচণ্ড বেদনা থেকেই আমার জীবন মুক্তির ক্ষেত্রে প্রথম প্রবেশ লাভ করলে। আমি ক্রমে বুঝতে পারলুম, জীবনকে মৃত্যুর জানালার ভিতর থেকে না দেখলে তাকে সত্যরূপে দেখা যায় না। মৃত্যুর আকাশে জীবনের যে বিরাট মুক্ত রূপ প্রকাশ পায়, প্রথমে তা বড় দুঃসহ, কিন্তু ক্রমেই তার ঔদার্য মনকে আনন্দ দিতে থাকে। কোনো সুখ দুঃখের খুঁটিতে আমরা কেউই বাঁধা থাকব না। আমরা অনন্ত উৎসের মতো সকল ঘটনার মধ্যে দিয়েই নিজেকে নিত্য উৎসারিত করব। শোকই তোমায় বন্ধন মুক্ত করুক, বিচ্ছেদই তোমাকে বৃহৎ মিলনের অভিমুখে পথ দেখিয়ে দিক। মৃত্যু তোমার যা হরণ করেছে তার চেয়ে বড় করে পূরণ করুক। নিজেকে তুমি দিন বলে অপমানিত করো না। বেদনার মধ্যেই তোমার জীবন সার্থক হোক। সুখ দুঃখের খুব কঠিন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই এ পর্যন্ত চলে এসেছি, কিন্তু এইটাকেই আমি আমার সৌভাগ্য বলে মনে করি। বেদনার ভিতর দিয়েই জীবনটাকে নিবিড়ভাবে পেয়েছি। জীবনটা যদি নিতান্ত ছায়ায় লালিত, পেলব এবং শৌখিন হতো, তাহলে তার কোনো মূল্য থাকত কি? সমী যে রাত্রে চলে গেল, তার পরের রাত্রে রেলে আসতে দেখলুম জ্যোৎস্নায় আকাশ ভেসে যাচ্ছে। কোথাও কিছু কম পড়েছে তার লক্ষণ নেই। মন বললে কম পড়েনি, সমস্তের মধ্যেই সব রয়ে গেছে, আমিও তার মধ্যে। একটা নিশ্চিত সত্য আছে, যেটা মানুষ তার সমস্ত জীবনে কেবল একবার মাত্র প্রমাণ করতে পারে। সে হচ্ছে মানুষ অমর নয়। কিছুদিন বেঁচেছি, অত্যন্ত নিবিড় করে জেনেছি আমি হচ্ছি আমি। মৃত্যু কি এর চেয়েও বড় যে ভাবনা করতে হবে? আমার মৃত্যুর পরে দেশের লোক আমার স্মৃতি নিয়ে যেন শোকসভা সৃষ্টির বিড়ম্বনা না করে। যারা কিছুই করেনি তারা সভা করবে, যারা গাল দিয়েছে তারা হাততালি দেবে। এটা কোনো মতেই যাতে না হয়, এই আমার একান্ত কামনা। আমার শ্রাদ্ধ যেন ছাতিম গাছের তলায় বিনা আড়ম্বরে, বিনা জনতায় হয়। শান্তিনিকেতনের শালবনের মধ্যে আমার স্মরণের সভা মর্মরিত হবে, মঞ্জরিত হবে। যেখানে যেখানে আমার ভালোবাসা আছে সেইখানেই আমার নাম থাকবে। আপনার দীর্ঘ ছায়াটাকে আপনার চেয়ে সত্য মনে করে তুমি ব্যাকুল হয়ে পড়েছ। এই কুহেলিকা থেকে ঈশ্বর তোমাকে রক্ষা করুন, এই আমি কামনা করি। আশীর্বাদক রবীন্দ্রনাথ ঠাকুর।